আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব মাইক্রোওয়েভ 2 মিনিট পিৎজা। তো চলুন। হ্যালো, আজকে আমার পিৎজা খেতে ইচ্ছা করতেছে। এখন এত গরম যে পিৎজা খাওয়াটা বানানোটা খুব বেশি পরিমাণ প্যারা। তাই আমি ওভেন পিৎজা বানাবো, মাইক্রোওয়েভ 2 মিনিট পিৎজা। তো এখানে আমি নিয়ে নিছি, এখানে 4 টেবিল চামচ ময়দা নিছি। আর এখানে দিয়ে দেব 1/4 টিস্পুন এর মতো বেকিং পাউডার, 1/8 স্পুনের মতো দিয়ে দেব হচ্ছে বেকিং সোডা, আর দিয়ে দিব হচ্ছে অলিভ অয়েল। আচ্ছা, প্রথমে আমি এই মিক্সচারটাকে মিক্স করে নিই। এখন হোল পিৎজা বানানোর মতো ধৈর্য আমার নাই, তো সেই জন্য আমি আসলে মাইক্রোওয়েভ পিৎজা বানাচ্ছি। তো এখানে আমি দিয়ে দিব 1 টেবিল স্পুন হচ্ছে অলিভ অয়েল। এখন এটাকে ভালো করে মিক্স করব। এখানে এখন আমি দিয়ে দেব পানি প্রয়োজন মতো। কেউ ইচ্ছা করলে দুধ ইউজ করতে পারে। এই মুহূর্তে আমার কাছে যেটা আছে আমি সেটা দিয়েই বানাবো। পানিটা আসলে বুঝতেছি না কতটুকু লাগবে, যেহেতু অল্প অল্প করে আমি মিক্স করব। আর একটু লাগবে। ওকে, তো মিক্স করে, তো আমার যে পরিমাণ কনসিস্টেন্সি দরকার সেই পরিমাণ আমার হয়ে গেছে পানি মিক্স করা। এখন এটাকে ভালো করে আমি মিক্স করে নিব। সো আমার ডো রেডি। আপনারা দেখতে পাচ্ছেন কীরকম কনসিস্টেন্সিতে হবে। এখন এটার মধ্যে আমি পিৎজা সস দেব। যেহেতু আমি এটা ইনস্ট্যান্ট মাক পিৎজা বানাচ্ছি, তো পিৎজা সস আমি এখন তৈরি করার টাইম পাবো না। তো এটার মধ্যে আমি রেডি যে মিক্স টমেটো সস আর অথবা টমেটো সস দেওয়া যায়। এই যে আমি এখানে সস দিয়ে দিচ্ছি, আমি এখানে আরেকটু লাগবে। ওকে, তো আমি এটা এখন পুরা বেসটার উপরে মিক্স করব। তো আমার সস পুরা ইসের মধ্যে স্প্রেড করা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি যেটা করব, ফার্স্টে চিজ দিয়ে দেব। আমি এখানে এই চিজটা মোজারেলা চিজ, আমি এটা স্প্রেড করে নিয়েছি। এটা শ্রেডেড না, আমি শ্রেড করে নিয়েছি। তো আমি এখানে অল্প একটু দিলাম। প্রথমে আমি অনেক চিজ দিব। সো মোজারেলা চিজ দেওয়া যেতে পারে। তারপর আমি যেটা দেব সেটা আমি দেখাচ্ছি। সো দুঃখের বিষয়, সেটা আগেই ভেঙে গেছে। আমি এখানে স্যান্ডউইচের চিজটা দিয়ে দেব, তো চিজি চিজি হবে। এখন আমি টপিং অ্যাড করব। সো আপনারা ইচ্ছা মতো টপিং অ্যাড করতে পারেন। তো আমার যেটা অ্যাভেলেবল আছে এবং ভালো লাগে সেটা দিচ্ছি। আমি এখানে টমেটো অ্যাড করে দিচ্ছি। আমার এখনই টেম্পটেশন হচ্ছে। আমি এখানে অনিয়ন দিচ্ছি। পিৎজার মধ্যে আমার পেঁয়াজ ভালো লাগে, তো আমি সেটাও দিয়ে দিচ্ছি। এবং আমি দিচ্ছি গ্রিন চিলি ঝাল হওয়ার জন্য।
আরও অনেক কিছু দিব ঝাল হওয়ার জন্য। ঝাল আপনাদের পরিমাণ বুঝে। তারপরে আমি এখানে দিব হচ্ছে অরিগানো। অরিগানোটা আমি হাত দিয়ে দিয়ে দিই। এখানে অরিগানো না, আমি আসলে ইউজ করতেছি, আমার কাছে অ্যাভেলেবল হচ্ছে মিক্স হার্ব, আমি সেটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব হচ্ছে চিলি ফ্লেক্স। এটা চুলায় বেক করা যাবে কি না আমি জানি না, কারণ আমি চুলায় বেক করব না, আমি ওভেনে করব। তো আমি লাস্ট ফিনিশিং যেটা দিয়ে দেব সেটা আমি বলি, চিজ, মোর অ্যান্ড মোর চিজ। পিৎজাটা অনেক একটা হ্যাভি ফুড। তো এই যে আমার তৈরি হয়ে গেল, এখন এটা আমি বেক করতে চলে যাব। লেটস বেক। They said, don't fall, don't forget all the things you've been taught, you've been told. Don't blink, don't run, don't turn left or turn right or look straight at the sun. My mind's going in circles, I'm trying to fight it, getting these voices inside to stay quiet. Gone to the place where all this began, just start again.